কিছুটা শখের বসে, তাও একটি মাত্র দেশি মুরগির বাচ্চা দিয়ে। এক পর্যায়ে সেই মুরগি থেকে কিছু মুরগি হলে ছোট্ট পরিসরে গড়ে তোলেন খামার। তবে তার সাফল্য ধরা দেয় ইউটিউবে এক নারী উদ্যোক্তার দেশীয় প্রজাতির মুরগি পালনের ভিডিও দেখে। প্রবল ইচ্ছাশক্তি আর পরিশ্রম করে আস্তে আস্তে গড়ে তোলেন বিশাল দেশি মুরগির খামার। এ খামার থেকে পুতুলের মাসে আয় অন্তত লাখ টাকা। মুরগি বিক্রির টাকা দিয়ে গড়েছেন শখের বাড়ি। তার এই সাফল্যের অংশীদার স্বামী, শ্বশুর ও শাশুড়ি। সবসময় তাকে সহযোগিতা করে চলেছেন তারা। আমার ছেলের বউ যখন এই খাবারটা দিতে চাইছে আমরা না করিনি, দিছে। এখন দেখা যাইতেছে যে আস্তে আস্তে খামারটা ভালো হইতেছে, আমরাও এর পাশে আছি। জানা যায় শরীয়তপুর সদর উপজেলার বিনোদপুর ইউনিয়নের বালিয়াকান্দির মালয়েশিয়া প্রবাসী মনির হোসেন চৌধুরীর স্ত্রী পুতুল আক্তার। 4 বছর আগে তিনি মায়ের বাড়ি থেকে শখের বশে একটি দেশি মুরগির বাচ্চা কিনে আনেন। পরে মুরগিটি বড় হয়ে ডিম দেওয়া শুরু করলে সেই ডিম থেকে বাচ্চা ফোটান তিনি। মুরগির বাচ্চাগুলো শেয়ালে নিয়ে যাওয়া শুরু করলে শ্বশুর মোরল চৌধুরী একটি ছোট্ট ঘর তুলে দেন মুরগি লালন পালনের জন্য। ভাবি নাই যে হ্যাঁ আমি আগাতে পারবো, মানে এটা আমি কখনোই ভাবি নাই যে হ্যাঁ আমি পারবো। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে উৎসর্গ দিচ্ছে, বিভিন্নভাবে সহযোগিতা করছে, তা আমি এজন্য আর কি আগাইতে পারছি। একদিন ইউটিউবে একটি ভিডিও সামনে আসে যেখানে এক অনার্স পড়ুয়া দেশীয় প্রজাতির মুরগি পালন করে স্বাবলম্বী হয়েছেন। বিষয়টি ভাবিয়ে তোলে পুতুলকে। মনে মনে সংকল্প করেন তিনিও গড়ে তুলবেন দেশীয় প্রজাতির মুরগির খামার। তার ইচ্ছাশক্তি আর অদম্য সাহস দেখে অনুপ্রেরণা যোগান স্বামী মনির হোসেন চৌধুরী। আমি আগাইতে পারছি, সবাই এভাবে যদি তার চেষ্টা করে, সব ঘরে বৈশা যে কোনো মেয়ে যদি চেষ্টা করে যে হ্যাঁ আমি আমার স্বামীর সহযোগিতা করতে পারবো, সংসারের জন্য কিছু করতে পারবো, তাইলে অবশ্যই চেষ্টা করলে সে পারবে। এরপর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। মাঝখানে কিছু মুরগির বাচ্চা মারা গেলেও পরে এক ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়ে পুরো উদ্যমে পালন করতে থাকে দেশীয় প্রজাতির মুরগি। বর্তমানে তার খামারে আছে অন্তত 1000 মুরগি। এই খামার থেকে তিনি মুরগির বাচ্চা, ডিম আর বড় মুরগি বিক্রি করে মাসে আয় করেন অন্তত লাখ টাকা, যা দিয়ে তিনি স্বামীকে দৃষ্টিনন্দন বাড়ি নির্মাণেও সহযোগিতা করছেন। পুতুলের দেখা দেখি অনেকে আগ্রহ প্রকাশ করেন দেশি মুরগি পালনে, অনেকে আবার শুরু করেছেন ছোট্ট পরিসরে। এমন পরিশ্রম করে স্বাবলম্বী হওয়ায় খুশি পরিবারের লোকজন ও প্রতিবেশীরাও। ওনার খামার দেখে আমারও ইচ্ছা জাগে, আমারও কিছু মুরগি পালার শখ হয়। এই কারণে আমার স্বামীও কিছু মুরগি কিনে দিয়েছিল, সেদিকে আমি পালতাছি। এখন আমার খামারটা ছোট, আমি চাই আমার খামারটা পুতুল ভাবির মতো আরো বড় করতে। অনেক মানুষ মুরগির বাচ্চা নেয় বা ডিম নেয়, বা ও মনে করেন ওই মুরগির বাচ্চা ফুটায় মেশিন দিয়ে, ঠিক আছে, ও মোটামুটিভাবে মুরগি পালন করে অনেক স্বাবলম্বী হয়েছে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু বকর সিদ্দিক বলেন, একটি মুরগি দিয়ে শুরু করে এখন বড় একটি খামারের মালিক পুতুল আক্তার। উনি বর্তমানে বাচ্চা বিক্রি করেন, ডিম বিক্রি করেন এবং মুরগি বিক্রি করে মাসে লাখ টাকা আয় করছেন। ওনার দেখা দেখি বর্তমানে প্রাণী সম্পদে অনেক খামার গড়ে উঠছে, উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে, স্বাবলম্বী হচ্ছে। প্রাণী সম্পদ বিভাগ সর্বদা সেবা সহযোগিতা দিয়ে যাচ্ছে। চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।